রাজশাহী শহরের মোড়ে মোড়ে এই একটি জিনিস আপনার চোখে পড়বে। অনেকে হয়তো এটা দেখেছেন, এটাকে বলে ঢোপকল। আগে এখানে পানি পড়তো, এখন তো হঠাৎ করে অনেকদিন পর দেখি যে পানি পড়া বন্ধ, মানে এটা বন্ধ হয়ে গেছে। মাটির তল থেকে পানি আসে। এই ঢোপকল চলছে, এভাবেই চলে। এই ঢোপকল কেন স্থাপন করা হলো জানতে হলে যেতে হবে প্রায় 100 বছর পেছনে। সেই সময় রাজশাহীতে বিশুদ্ধ ও পানযোগ্য পানির খুবই অভাব ছিল, ফলে ছড়িয়ে পড়েছিল কলেরা, আমাশয় সহ বিভিন্ন ধরনের পেটের পীড়া। এই অসুখে বেশ কিছু লোকের মৃত্যু ঘটেছিল সে সময়। এই অঞ্চলে হাহাকার ছিল। আপনার তখন কোনো টিউবওয়েল ছিল না, পানির কোনো ব্যবস্থা ছিল না। তখন নদী থেকে বা পুকুর থেকে পানি খেত, রান্না করত, ভাত, তারপরে খাইত, গোসল করত, সব কিছু। এই জিনিসটা আপনার এখানকার যারা মন্ত্রী লেভেলের লোক ছিল, তারা আপনার এই টিউবওয়েল গালা বসাইছে এগুলা। আমাদের ছোটবেলা, আমার জন্মের পর থেকে, আমার ধরেন মোটামুটি 54 বছর বয়স হয়ে গেল।